এর নাম হচ্ছে নিউটন। প্রচন্ড দুষ্টু, সে সারাদিন কামড়া কামড়ি করে, করতেছে আজকে। এই নিউটন সে হাই, না তার মতলব অন্যরকম, সে কিবোর্ড কামড়াবে। বাউ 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 বাউ। হচ্ছে নিউটন, দুষ্ট বিড়াল। সে কান্দে কুন্দে থাকতে ভালোবাসে, বাসার সব পাপ পড়ছে, খামচায় খুমচায় খাইয়ে ফেলছে। এই দেখেন কারবার, আমার হাত কামড়ানো শুরু করছে। প্রিয় কাজই হচ্ছে কামড়ানো। বাট হি ইজ এ গুড ক্যাট, ইন্টেলিজেন্ট। সে বাথরুমে পটি করতে পারে, বাইরেও যায়, কোনো দুষ্টু করে না, তাই না? এই যে কাজে শুয়েছে কে, এই দেখছেন, ট্রেন করা হয়েছে এইভাবে। এই সে তার প্রিয় জায়গায় চলে গেল। নিউটন অ্যান্ড মি, ইফেক্টিভ লাইফ। অ্যামেজিং।